হাই ফ্রেন্ডস, ইয়ারগান স্টোরে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য খুব কম বাজেটে ভালো ইয়ারগান নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদের দেখাবো তিনটে ইয়ারগান। তো ফার্স্ট ইয়ারগান হলো ইনডাইনা মডেল 35। ইয়ারগানটি খুব সুন্দর। ওভারঅল লুকসটা যদি দেখেন, কাঠের বাট, আর এটা হচ্ছে ওভারঅল লুকস। ফ্রন্ট সাইডটা দেখুন, মেটালিক ফ্রন্ট সাইড, আর সামনে আর এই কর্ক ফাটানোর জন্য জায়গা করা হয়েছে। আপনি কর্ক ব্রাস্ট করতে পারবেন, খুব জোরে আওয়াজ করার জন্য যে বম বলি, তো সেইটা কর্ক লাগিয়ে খুব জোর আওয়াজ করতে পারবেন। আর এটা হচ্ছে মেটালিক রিয়ার সাইড, ফুললি অ্যাডজাস্টেবল। আর এই কম বাজেটের গানেও রিয়ার সাইড রেল করা আছে, আর রেলটা খুবই উন্নত মানের রেল। প্রেসিওল কোম্পানি যে রেল যেভাবে রেলটা করে সেইভাবে কাট করা আছে, খুব সুন্দর রেল। ঠিক আছে। আর ট্রিগার গার্ড, মেটালিক ট্রিগার গার্ড, এখানে স্লিং লাগানোর জন্য বেল্ট লাগানোর জন্য জায়গা করা আছে। আর বাটপ্যাকটা রাবারের বাটপ্যাক। ঠিক আছে। তো এই গানটি পেয়ে যাচ্ছ মাত্র 6,500 টাকায়। সাথে পেয়ে যাচ্ছ 500 প্যালেট টার্মিনেটর, ভালো কোম্পানি টার্মিনেটর, ইউনাইটেড শটের টার্মিনেটর, একদম টপ কোয়ালিটি প্যালেট, সেটা পেয়ে যাচ্ছ ফ্রি। আরো পেয়ে যাচ্ছ ট্রিপল পাওয়ার কর্ক। এখানে কর্ক ফাটানোর জন্য আমি কর্ক দিয়ে দিচ্ছি, তাও ট্রিপল পাওয়ার কেউ ফ্রি দেয় না, আমি ট্রিপল পাওয়ার দিচ্ছি, লোকে ডাবল পাওয়ার দেয়। ঠিক আছে। ট্রিপল পাওয়ার খুব জোর আওয়াজ করবে। এখানে 20 পিস ট্রিপল পাওয়ার কর্ক আছে, যার বাজার মূল্য 300 টাকা। ঠিক আছে। তো এইটুক জিনিস 6,500 হয়ে যাচ্ছে। ঠিক আছে। খুব লিমিটেড স্টক আছে। আর নেওয়ার জন্য কল হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। সিওডি আমাদের হয় না এখনো, সিওডি আমাদের চালু হয়নি। সিওডির জন্য আরো 1 মাস সময় লাগতে পারে, বাট সিওডির কাজ চলছে। তো নেক্সট গান যেটা হলো, একই গান, খালি ফাইবার বার্ড। লুকসটা VX100 স্পার্টান। ঠিক আছে। প্রেসিওল কোম্পানির VX100 স্পার্টানের মতো দেখতে করেছে। সেম একই ফ্যাসিলিটিস আছে। সামনে আপনার কর্ক লাগানোর জন্য জায়গা করা আছে। আর ফ্রন্ট সাইড মেটালিক ফ্রন্ট সাইড, রিয়ার সাইড মেটালিক রিয়ার সাইড, ফুললি অ্যাডজাস্টেবল। আর হচ্ছে গিয়া ট্রিগার গার্ডটা এটা ফাইবারের ট্রিগার গার্ড করা আছে। আর স্টকটা খুবই উন্নত মানের স্টক। এটা মানে ছুঁড়ে দিলেও ভাঙবে না, ফেলে দিলেও ভাঙবে না, খুবই শক্ত একটা স্টক, ফাইবারের, হাই কোয়ালিটি ফাইবারের স্টক। তো সেম সাথে পেয়ে যাচ্ছ 500 গুলি টার্মিনেটর, ইউনাইটেড শট কোম্পানির। আর পেয়ে যাচ্ছ ট্রিপল পাওয়ার কর্ক। ঠিক আছে। আর এই গানের দাম হচ্ছে অনলি 7,000। এই বাটের জন্য 500 টাকা বেশি। এই বাটটা খুবই উন্নত মানের বাট, ভালো বাট, কোনোদিনও ভাঙবে না, তাই জন্য 7,000। ঠিক আছে। আর যাদের কর্ক ফাটানো পছন্দ না, অনলি শুটিং পারপাসে গান নিতে চায়, একুরেসি চায়, আর একুরেসি সবগুলো ভালো করেছে, একটু ভালো করেছে, এগুলো ভালো করেছে, বাট যাদের লুকসটা স্পোর্টস লুকস লাগবে, একদম ফ্রেশ স্পোর্টস লুক, একদম মানে ক্লাসিক লুক, তাদের জন্য এই গান। এখানে কোনো কর্ক ফাটানোর জায়গা নেই। এখানে শুধু মেটালিক রিয়ার সাইড, মেটালিক ফ্রন্ট সাইড, মেটালিক রিয়ার সাইড, ফুললি অ্যাডজাস্টেবল, ট্রিগার গার্ড, মেটালিক ট্রিগার গার্ড। এখানে আছে সফট রাবার বাটপ্যাক। গানের লুকসটা খুবই সুন্দর। হাতে এখানে গ্রিপে একটু ডিজাইন করা আছে, এই দেখুন। ঠিক আছে। আর এই গানটির দাম হচ্ছে অনলি 7,000 রুপিস। সাথে পেয়ে যাচ্ছেন 500 ইউনাইটেড শট কোম্পানির টার্মিনেটর প্যালেট, টপ কোয়ালিটি। তারপরে হচ্ছে আপনার ট্রিপল পাওয়ার কর্ক 20 পিস। ঠিক আছে। তো আপনাদের যদি গান পছন্দ হয়, কল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সিওডি এখনো চালু হয়নি, অ্যাডভান্স পেমেন্ট করে গান বুক করতে হবে। আমাদের অল ওভার ইন্ডিয়া 5 to 7 days ডেলিভার হয়ে যায়। আর স্টোরে ভিজিট করেও গান নিতে পারো। ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। থ্যাঙ্কস।